হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। আজকের ভিডিওটি বাইকের হর্ন মডিফিকেশনের উপর হতে যাচ্ছে। তো চলুন হর্নটি আনবক্সিং করা যাক। হর্নগুলোর প্যাকেজিংটা খুবই সাদামাটা। প্রথমেই খুললে প্রথমে হর্নটি, এটার সাথে কোনো তার লাগানো নেই, আর এটা এল লেখা দেখা যাচ্ছে। আর পরেরটি হচ্ছে এটার সাথে আবার তার লাগানো আছে। ওটার তার মেবি ভিতরেই আছে। এটাও এল লেখা। আচ্ছা, ভিতরে আর কি আছে দেখি। ভিতরে আরেকটি তার আছে, এটা ওইটার তারগুলো দেওয়া হয়েছে বাইকের সাথে কানেকশনের জন্য। আপনারা হয়তো জানেন, জিক্সার বাইকের একটি কমন সমস্যা হচ্ছে এর স্টক হর্নের সাউন্ড, যেটা কিনা আমার কাছে একদমই ভালো লাগে নাই। কারণ এটার সাউন্ডটা অনেকটা ওই টমটমের হর্নের মতো। তো সুজুকি কোম্পানি কেন যে হর্নের দিক দিয়ে এত কৃপণতা দেখায় তা আমার জানা নেই। ওরা চাইলে আর একটু ভালো মানের হর্ন দিতে পারতো এখানে। যাই হোক, আমার বাইকে আমি যে হর্নটি লাগাই সেটা হচ্ছে D70, আর এটাকে অনেকে পালসারের হর্ন হিসেবেও জানে। এটা আমার কাছ থেকে 370 টাকা রাখে, আর বিভিন্ন জায়গায় এটার দাম বিভিন্ন রকম হতে পারে। বাজারে আরও অনেক ধরনের অনেক ব্র্যান্ডের হর্ন আছে, কিন্তু আমার কাছে এই হর্নটি ভালো লাগে। তার কারণ হচ্ছে এটার সাউন্ড এবং এটার দাম। এটার সাউন্ডটা আমার কাছে অন্যান্য হর্ন থেকে ভালোই লাগে, আর এটার দামটাও তুলনামূলকভাবে কম। 370 টাকা এটার সাউন্ড আমার কাছে ভালোই লেগেছে। বাইকটিতে একটি হর্ন লাগানোরই ব্যবস্থা রয়েছে, আর অন্য হর্নটি টেকনিশিয়ান তার পাশে জায়গা করে লাগিয়ে দিচ্ছে। সার্ভিস সেন্টার থেকে আমাকে বলে যে হর্নের সাথে রিলেটাও লাগাতে হবে, আর রিলে না লাগালে নাকি ব্যাটারিতে প্রবলেম হবে। তো রিলের দামও প্রায় হর্নের দামের সমান ছিল। আর আমি আমার পরিচিত দোকান থেকে হর্নটা কিনি, আর তাদেরকে বলে তারা আমাকে বলে যে রিলে ছাড়া এটা খুব ইজিলি চলবে। আর তাদের দোকান থেকে নাকি আরও কম সিসির বাইকের জন্য এই হর্নটি নিয়ে গেছে, এবং কি তা রিলে ছাড়াই লাগানো হয়েছে। এখন পর্যন্ত নাকি ওগুলো ভালো চলতেছে। তো আমি ওনার কথা শুনে আমি রিলে ছাড়াই এটা লাগাতে বলি, আর এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে। এই হর্নটি লাগাতে আমার টোটাল কস্ট 470 টাকা পড়ে। তার মধ্যে হর্নের দাম হচ্ছে 370 টাকা, আর ইনস্টলেশন চার্জ 100 টাকা রাখে। হর্ন লাগানোর কাজ প্রায় শেষ, আর এটি লাগানোর পর সাউন্ড কতটুকু বৃদ্ধি পেল তা আমি ভিডিওর শুরুতেই দিয়ে দিয়েছি। তো আজ এই পর্যন্তই। আগামীতে বাইক সম্পর্কিত আরও অনেক ইনফরমেটিভ ভিডিও নিয়ে হাজির হব আপনাদের মাঝে ইনশাল্লাহ। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।